আচ্ছা বাবু শুনো, আমাকে 5,000 টাকা দাও তো, আমি শপিংয়ে যাব, আমাকে ড্রেস কিনতে হবে। এখন টাকা পয়সা নেই, এখন একটা টাকাও নেই। ওষুধ চাইছে এখন দিতে পারবো না। দিবে কিনা? तेरा तो गेम बजाना पड़ेगा। হ্যালো, 2 বস্তা সিমেন্ট, একটা বড় নীল ড্রাম। কত বড়? তোমার ওজন কত? 90 কিলো। হ্যাঁ, ওই 90 কিলো মাল ডুববে ওরকম দেখে দিলেই ঠিক আছে। হ্যালো, একটা ডবল ডোর ফ্রিজ, একটা বড় ফ্রিজ। ফোন করি এমনি লাগছে সত্যি ভেবে নিচ্ছ? আরে আমি